এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম, স্টেশন রোড নাকি? জি। স্টেশন রোডে উনি একজন ব্যবসায়ী। ওনার দীর্ঘদিন কোমরে সমস্যা আছে, কিন্তু আগে করতো হাঁটুতে ব্যথার ওষুধ খাইছেন নাকি? কন্টিনিউ ব্যথার ওষুধ খাইছেন, কিন্তু ব্যথা এখন আর ব্যথার ওষুধও কাজ করে না। এখন কোনোভাবে ব্যথার ওষুধ আর কাজ করে না। যে তিনি শুধু মাথা সব ছিঁড়া পড়তে যেতেছে। তাই আমরা আসলে করে উনি এফেক্ট হয়েছে হাঁটু, হিপ জয়েন্ট এবং পায়ের গোড়ালি, 3 জায়গায়। কোমর, লাম্বার খারাপ হয়েছে। কেন খারাপ হয়েছে? এই হিপ জয়েন্টটা ঠিকভাবে চলে নাই, যার কারণে লাম্বার খারাপ হয়েছে। উনি আগে মনে করতো এটা কোমর ব্যথা, বেল্টের উপরে চলাফেরা করছেন, কিন্তু এখন আর সেটা পরেও সম্ভব না চলা। আমরা চিকিৎসা এখনই শুরু করবো। আমাদের আজকে প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ। রোগী আমার এখানে যখন আসে তখন প্রায় ট্রেসারে না, মানে কোনোভাবে বসা, উঠা, হাঁটা, শোয়া কিছুই করা যায় না। এখন হাঁটো তো সুস্থ আছে। হ্যাঁ, হাঁটো। পায়ের পর দিতে পারতেছো? এইটা উঠাইতে পারবো না, দেখো তো। উড়াও টান দাও, সোজা উঠো, মাথা সোজা করো। উঠিয়া মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? ইব্রাহিম। তুমি আসো কিসে? একটু প্রতিষ্ঠানে জব করে এসে তার আক্রান্ত হয়েছে কবে? সমস্যা হয়েছে কবে? 2022 সালে সে আক্রান্ত হয়েছে। মূলত সে আক্রান্ত হওয়ার পর এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? ইউনুস। বাড়ি সুয়াদি। সমস্যা কি? সমস্যা আমার এটা ব্যথা করে, নিচে ব্যথা করে, নিচে গিলে এইটা শুলে কি হয়? শুলে মানে শুতে পারি না, কামড়া শুলেও ব্যথা, হাঁটলেও ব্যথা, বসলেও ব্যথা। নিচে বসতে পারেন কিনা দেখেন তো এই বড় বাস করে? হ্যাঁ। চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ নূরে আলম। নারায়ণগঞ্জ থেকে উনি আসেন। ওনার সমস্যা হচ্ছে ওনার হাঁটু ব্যথা করে নাকি? জি, 5 বার যাবত হাঁটু ব্যথা করে। হাঁটু ব্যথার জন্য উনি সিটি স্ক্যান, এমআরআই যা আছে সবই করছেন। করার পরে বলছে কি যে অপারেশন করতে হবে হাঁটুতে, কিন্তু বাস্তবিক অর্থে বিষয়টা ভিন্ন দাঁড়াইছে, একেবারে ভিন্নতা। এই লাইটটা অফ কর। এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? ফাতেমা বেগম। তার এমআরআই রিপোর্টে বলা হয়েছে পিএলআইডি, L45S1 এবং L4 নার্ভ ফ্লোট, মানে L4টা যাইয়া রঙে চাপ দিছে, রঙের উপরে সাইবার রাখছে, কিন্তু বাস্তবিক অর্থে ওনার এমআরআই তো এখানে একটা 1917 সাল থেকে আক্রান্ত নাকি? 2017 সাল থেকে আক্রান্ত। ডাক্তার দেখেন নাই বোধহয়, এরকম জায়গায় বোধহয় খুব কম আছে। আমি এই ডাক্তারে দেখাইছি সবসময়, ওখানে ডাক্তার দেখাই, শুধু এই ডাক্তারই দেখাই। এই ডাক্তারে আমি দেখাইছি। দেখানোর পর কি হয়? ওষুধ খেলে একটু ভালো থাকে, নাই তো? আমি 17 সালে ওষুধ খাই, 21 সাল পর্যন্ত ভালো ছিলাম। খাই নাই, 1 মাস ওষুধ খেয়েছি। ছেলের যে সমস্যা, এই ছেলেরে চালাই না, নিজে ওষুধ খাই, আর পরে ডাক্তারের কাছে যাই। আচ্ছা, একটু এদিকে আসুন। তারপরে 21 সালে আবার করোনার সময় আমি এরকম অসুস্থ হয়ে গেছি, হাঁটতে পারি নাই। আপনি এখানে বুঝছেন না, এখন ছিল হ্যাঁ। আমরা সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা শুধু ল্যাব টেস্টের উপরে নির্ভরশীল থাকবেন না, কারণ ল্যাব টেস্ট আপনি এমআরআই করলেন, হিপ জয়েন্টটা দেখলেন না কেন? হিপ জয়েন্টটা যদি দেখেন তাহলে কি হয়? তাহলে রোগীর টোটাল সিরোসিসটা আপনার সামনে চলে আসে। লাম্বার ডিস্ক খারাপ হইল কেন? কি কারণ? লাম্বার ডিস্কটা রঙে চাপ দিছে, কারণটা কি? সেই কারণটা উত্তর করতে গেলে আপনাকে ফিজিক্যাল টেস্ট করতে হয় এইভাবে।
এই যে ওনার এইটা টান দিলে এইটা শুদ্ধ আসে, এটা ঘুরে না, একদম ঘুরে না, এইটাও ঘুরে না, একদম না, দুইটাই বন্ধ হয়ে আছে, ব্লকেজ, হিপ জয়েন্ট ব্লকেজ। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলজিক্যাল চিকিৎসা আপনি কি দিবেন? হিপ জয়েন্টে আপনি কি রিপ্লেসমেন্ট করবেন এই বয়সে? ওনার কোমরে অপারেশন করে দিলে কি উনি সুস্থ হবেন? এইটা কখনো হয়েছে? হয় নাই। তো সুতরাং আপনারা যেখান থেকে চিকিৎসা করেন, আমরা যেখান থেকে দেখেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে একটা রোগী যখন আপনার কাছে যায়, যে চিন্তা করতে হবে যে এই রোগীটা কী প্রবলেম নিয়ে আসছে আমার কাছে, আসার পরে এই রোগীটার সমস্ত প্রবলেমের উৎসাহ কোথা, কোথেকে এটা হচ্ছে, এই বিষয়টা যদি খুঁজে বের করা যায় তাহলে রোগের চিকিৎসা করা অনেক সহজ। আপনি চিকিৎসা করতে পারলেন না, ভালো কথা, আপনি যারা অ্যাডজাস্টমেন্ট করে তাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি রোগী বিজিটা রাখা পারেন না যে ভাই তুমি ওখানে যাও। আমরা ওনার চিকিৎসা শুরু করে নিয়ে এগুলো আজকে নিয়েছি, শুরু করি। আমরা আজকেই ওনার প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসার পর ওনাকে দৌড়াইতে দিয়েছি আমরা 10 মিনিটের মতো, না 10 মিনিটের মতো দৌড়াইতে দিয়েছি, যে কোনো অসুবিধা হয় কিনা দৌড়াইতে যাইয়া সেই জন্য। এখন আমরা এইটা নামাতে উঠান, সোজা নামান, নিচে নামান, বারবার নামান, চলো নিচে বসেন, নিচে বসেন, একদম নিচে বসেন, একেবারে নিচে না, এইভাবে না, হাঁটুর উপর, হ্যাঁ হাঁটুর উপরে, গোড়ালি লাগান, গোড়ালি লাগান, হ্যাঁ লাগাই বসে নাই, কোনো কষ্ট না, হ্যাঁ উঠেন, হ্যাঁ নামাজের সিদ্ধান্ত তো সেলতে যান না, আপনি সেলতে যান না, সেলতে যায় উঠতে কোনো কষ্ট হয় কিনা দেখেন। কোনো কষ্ট নেই, মোটামুটি ধরেন এখানে আজকে প্রথম দিনের যে সেশনে আমরা চিকিৎসা দিলাম, এই সেশনে আপনি কি কতটুকু উপকৃত হয়েছেন? মোটামুটি ভালো। ভালো বলতে কতদূর ভালো লাগে এখন? 70%। ওরে বাবা, বলে কি 70% হয় নাই, হয়েছে আর একটু কম, আরো কম হয়েছে, কিন্তু 70% এখন ভালো লাগছে। হঠাৎ অনেক ভালো হয়ে গেছে, তো এই কারণে অনেক 70% হয়ে গেছে বলতে রোগী। তাই ওনার আমরা আর ভিডিও করবো না, ওনার একটাই ভিডিও, আপনি যে এত জায়গায় ঘুরে 20 বছর 20 সাল থেকে ঘুরে এখানে এসে চিকিৎসা নিলেন কুমিল্লা, আপনার যদি ওই সমস্ত জায়গায় চিকিৎসা হইতো তাহলে কি এখানে আসতেন? না, মোটেও না, কখনোই না। তাহলে উনি অনেক বড় বড় হাসপাতালগুলোতে যেখানে যেখানে গেছেন, অনেক বড় বড় ডাক্তার সাহেবরা দেখেছেন ওনাকে, দেখার পরে সবাই শুধু ওষুধ দিয়েছেন, ওষুধ খাওয়ার পরে উনি আরো বেশি কি খারাপ হয়ে গেছে, খারাপ লাগতেছে, ওষুধ খাইলেই খারাপ লাগে, ওষুধ খাইলে এখন ওষুধ আর গলা দিয়ে নামে না। তো সুতরাং ওনার আমরা বলবো যারা অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত, HLA-B27 তাদের পজিটিভ
যাদের যে শুধু নেগেটিভ আসলেও আমরা বলবো সেটা পজিটিভ। কেননা আপনার এই জয়েন্টটা আটকে দিতেছে, আপনার ঘাড় আটকে দিতেছে, আপনার কোমর আটকে দিতেছে, আপনার হিপ জয়েন্ট আটকে দিতেছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কি করা উচিত? ফিজিওথেরাপি, ফিজিক্যাল ট্রিটমেন্টে আসা উচিত। ফিজিক্যাল ট্রিটমেন্টে আসা উচিত যেখানে কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আছে, তারা আমরা এইটুকু উন্নতি দিতে পারি। ঠিক আছে? সম্ভব? সম্ভব, আমাদের পক্ষে সম্ভব। আপনি খুশি তো? খুশি। কোথাও এস মজুমদার কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আমি কি নাম? আলী আক্কাস, রুবিশা বানাতে আসলাম, উপরে আল্লাহ, নিচে হরি। আচ্ছা, পরে কথা পরে ওনার সমস্যা হইল উনি HLA-B27 পজিটিভ। এটা কোনো রিউমাটোলজি পরীক্ষা করেন নাই, দুর্ভাগ্যের ব্যাপার। উনি কোনো রিউমাটোলজির কাছে জানো নাই, উনি গেছেন সমস্ত অর্থোপেডিকের কাছে আর নিউরোসার্জনের কাছে দৌড়াইছেন 91 সাল থেকে। 91 সাল থেকে উনি দৌড়াইছেন। দৌড়ানোর পরে উনি বর্তমান সমস্যা হইল ওনার এই হাতটা উঠান, হ্যাঁ, এই পর্যন্ত শেষ, থেমে গেছে। ঘুরেন, এদিকে ঘুরেন, হ্যাঁ, পিছনে আনা, পিছনে এই হাতটা, হ্যাঁ, এই পর্যন্ত শেষ। এখানে গেলেও কষ্ট হয় নাকি? এখানে গেলেও এখানে আর এখানে লাগে। আচ্ছা, জি। দ্বিতীয়ত ওনার শোল্ডার এটা বসে গেছে। 3 নম্বরে ওনার সিটি স্ক্যান এমআরআই আমরা বহুত দেখাইছি, আর দেখাইতে রাজি না। অনেক সিটি স্ক্যান এমআরআই করে শেষ করে আসে। 91 সাল থেকে একটা রোগী হলে তার যা অবস্থা পায় আর কি। একটু আসুন। আর সাথে আমিও এই রোগীর সাথে আসছি। আচ্ছা, আসুন, এটা বলবেন, সব বলবেন, সমস্যা নাই। হ্যাঁ, ওনার হিপ জয়েন্ট এটা চলে না, ব্লকেজ হয়ে গেছে। অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারাই যেখানে চিকিৎসা করেন না কেন এবং যেখান থেকে চিকিৎসা নেন না কেন, রোগী এবং ডাক্তার দুজনকেই সতর্ক থাকতে হবে। মিথাইল প্রেডিসোলন এবং প্রেডিসোলন ট্যাবলেট, রুচিবদ্ধক সিরাপ এবং রুচিবদ্ধক ট্যাবলেট, অপরদিকে টায়োলেন ইঞ্জেকশন, এগুলা থেকে পরিহার করে যদি আপনি বাঁচতে পারেন তাহলে আপনি অ্যাঙ্কোলাইজিংয়ের হাত থেকে বেঁচে যাবেন। কারণ আপনি জন্মগত অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত নয়। HLA-B27 আপনার পজিটিভ হয়েছে পরে, চিকিৎসা দিতে যাই এটা হচ্ছে। চিকিৎসা নেওয়ার যদি উনি এত ওষুধ খাইছেন জীবনে, যে ওষুধ কি পরিমাণ খাইছেন এটা আমি বলতে পারবো না, উনি ভালো বলতে পারে। কি পরিমাণ ওষুধ খাইছেন? 2-4 গোডাউন ওষুধ খেয়ে ফেলছেন, নাইলে উনি ঢাকা থেকে কুমিল্লা আসেন না, আসার পরে প্রয়োজন হয় না নাকি? ঢাকায় যদি ওনার চিকিৎসা হইতো উনি কুমিল্লা আসতেন না, আসার কোনো সুযোগ নাই। আর ওনার চিকিৎসা আমরা একটু পরেই শুরু করতেছি। এখনই চিকিৎসা শুরু করবো আমরা। ওনার হিপ জয়েন্ট থেকে শুরু করবো, ওনার স্পাইন, ওনার হাত, সবটাই আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। এস মজুমদার কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। জিয়াউদ্দিন সাহেব। আমি জিয়াউদ্দিন মিস্টার ফ্রম ফেনী। তো উনি আমার এখানে আসে মূলত ওনার হিপ জয়েন্ট দুইটা খারাপ, ওনার স্পাইন খারাপ, ওনার শোল্ডার এটা খারাপ। এটা নিয়ে উনি বিভিন্ন পর্যায়ে ওনার এই খারাপের মূল কারণ কেন খারাপ হইল হিপ জয়েন্ট, উনি লাঞ্চের চিকিৎসা নিতে যেয়ে প্যাডিসোলন ব্যবহার করেছেন। উনি ফস্টেডের সমস্যার কারণে প্যাডিসোলন, মিথাইল প্যাডিসোলন নিয়েছেন। তো সুতরাং প্যাডিসোলন, মিথাইল প্যাডিসোলন যে হারে ব্যবহার হচ্ছে বাংলাদেশে, সেই হারে মনে হয় আগামী 10 বছরে কোনো মানুষেরই হিপ জয়েন্ট ঠিক থাকবে না। আপনারা যারা জানেন যে মিথাইল প্যাডিসোলন, ট্রায়োলন এবং রুচিবদ্ধক ওষুধ, এই কটা ওষুধ দিয়ে হিপ জয়েন্ট ব্লকেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই ক্ষেত্রে আপনারা এগুলো পরিহার করার চেষ্টা করবেন, খোদা আশা করি। আপনাদের পায়ে ধরা বললেও যদি বলতে হয় আমি তাই বলবো, কিন্তু আপনারা এটা ব্যবহার থেকে বিরত থাকুন। তো সুতরাং ওনার এক্স-রে, এমআরআই, সিটি স্ক্যান, অনেক জিনিস। উনি দুর্ভাগ্যবশত আমার খবর না পাইয়া উনি ঘাড়ে একটা অপারেশন করেন 2021 সালে ঘাড়ে সার্ভাইকাল অপারেশন করেন। অপারেশন করার পরে ওনার নার্ভ বোর্ড লাগানো হয়। এখন দুর্ভাগ্যক্রমে আমরা ওনার ঘাড়ে চিকিৎসা দিতে পারবো না, এটা আমাদের পক্ষে আর সম্ভব না। কারণ নার্ভ বোর্ড লাগাইলে আমরা সেখানে কাজ করি না।
কাজ করি না, কারণ নার্ভ ছিঁড়ে যেতে পারে, ছুটে যেতে পারে, ওনার আরেকটা বিপদ হতে পারে। সেই বিপদের কারণে আমরা এটা করবো না। তো আপনি এই সমস্যা নিয়ে ডাক্তার দেখেছেন? দেখেছি কোথায় কোথায় দেখেছেন বলুন? ডাক্তার আমি প্রথমে দেখেছিলাম এতে পপুলার পপুলার, তারপর পপুলারে, সেখানে একজন আপনার থেরাপিস্ট ছিলেন, তো আমরা কি সাদা হোসেন পিটি? সাদা জি, সাদা হোসেন পিটি। বলছি ওনার ওখানে ওই পপুলার দেখার পর ওনার তাজমহল করে না কোথাও বাসা আছে, জি, ওনার ওখানে থাকার জন্য। আচ্ছা আচ্ছা, তারপর এরপরে আর আমি পরে দেখি সর্বশেষ ওই যে কি নাম ইমাম হোসেন, হ্যাঁ, ওকে দেখানোর পরে এখন যা একটু মুভমেন্ট করতে পারতেছি তার কারণে। যাই হোক, সেখানে যাওয়ার পরে আপনার কিছুটা উন্নতি জি, পাইছেন। জি, জি, জি। আচ্ছা, সেটাই আজকে আসছে আপনার এখানে আজকে টেলিফোনে জি। গত 2-3 দিন কথা বলার পরে আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করি নাই, আমরা একটু পরে ওনার চিকিৎসা করবো। তবে বলে রাখি যে একটা রোগীর জন্য এতগুলো এমআরআই লাগে না, 6টা 7টা 8টা এমআরআই প্রয়োজন হয় না। একটা রোগীর জন্য একটা এমআরআই যথেষ্ট, একটা রিপোর্টই যথেষ্ট। তবে ওনার যদি কোনো রিউমাটোলজি ওনাকে দেখতেন, তাহলে সেক্ষেত্রে কি করতেন, বলতেন যে আপনি একটা HLA-B27 পজিটিভ কিনা এইটা একটা পরীক্ষা করেন। সেই পরীক্ষাটা করা হয় নাই কোনোভাবেই, উনি রিউমাটোলজির কাছে যান নাই। উনি একমাত্র রোগীরা বুঝে না যে এক সপ্তাহ যদি সমস্যা থাকে, এক সপ্তাহ সমস্যা যদি ওষুধ না খেয়ে ভালো হয় না, তখন একজন রিউমাটোলজির কাছে গেলে রিউমাটোলজি এই পরীক্ষাটা করে থাকেন। তো রিউমাটোলজি পরীক্ষাটা করেন নাই, ওনার না করলেও যদি পরীক্ষার ফলাফল যদি নেগেটিভ আসে, সেক্ষেত্রে আপনি আক্রান্ত, যেহেতু আপনার এটা আটকাই গেছে, এটা আটকাই গেছে, এটা আটকাই গেছে, কোমর আটকাই গেছে, হিপ জয়েন্ট আটকাই গেছে, মাসেল প্লাজম হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি আক্রান্ত। এর মধ্যে কোনো বিকল্প নাই, কোনো দ্বিমত নাই, দ্বিমত থাকার সুযোগ নাই। এস মজুমদার চিরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? লাইভে না, কি নাম বলেন? নাম বলেন। লাইভে কি আছে? কামরুন নাহার। ওনার বাড়ি হবিগঞ্জে নাকি? সিলেট। সিলেট, ওনার বাড়ি সিলেট। উনি সিলেট থেকে কুমিল্লা আসেন চিকিৎসার জন্য। তা আমার জিজ্ঞাসা হচ্ছে এইটুকু যে একটা রোগী সিলেট থেকে কুমিল্লা পর্যন্ত আসতে হবে কেন চিকিৎসার জন্য? তো উনি দেখান এখানে, উনি পরীক্ষা নিরীক্ষা ওনার দেখান এখানে, উনি যান এখানে। কতদিন যাবত এই সমস্যা? ডিসেম্বর মাস থেকে। গত ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর মাস থেকে ওনার শুধু শরীরে জ্বালা পোড়া, ব্যথা, ঘুম নাই, আর কি খাইতে পারে না, খাইতে পারি না, অশান্তি, হজম হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, হজম হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, কিছুই নাই। ওনার মূলত খারাপ হচ্ছে মেরুদণ্ড, স্পাইন, ওনার হিপ জয়েন্ট খারাপ। তা আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি আজকেই প্রথম। আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করবো।